আজকে যদি ভাত শেষ হয় তা আমার কোনো মানে দায়ভার নাই। মানে এমন মজার একটা রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আপনাদের ভাত কিন্তু অনেক পরিমাণে লাগবে, অনেক বেশি লাগবে। এত মজাদার একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। তো প্রতিদিনের মতন আজকে একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে আসলাম। খুবই মজাদার রেসিপি, যা আপনি একবার খাবেন বারবার খেতে মন চাইবে, আর যাকেই খাওয়াবেন সে তো প্রেমে পড়ে যাবে বলা যায়। শাশুড়ির মন জয় করার এই সময়। তো এখানে আমি রসুন আর নিছি 5-6টা শুকনো মরিচ নিছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে আমি পুঁটি মাছটা নিছি। আপনারা যে কোনো মাছ দিয়ে রেসিপিটা করতে পারেন, এত মজা লাগবে। আপনারা শুটকি দিয়েও করতে পারেন, মাছ দিয়েও করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এখানে আমি যা যা নিছি আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো এটাকে আমি এখন উঠিয়ে নিব। এখন আমি এই মাছ যা আছে আমি সব উঠিয়ে নিছি। এখানে আমি লাউ পাতা নিছি 5টা, আর মাছ নিয়েছি পুঁটি মাছ। তো আমি লাউ পাতাগুলি এক সাইডে করে ফেললাম। এখানে আমি মাছগুলি, যে পুঁটি মাছগুলি আগে ভেজে নিলাম, একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে সুন্দর করে মেখে মাছটাকে আমি ভালো মতো একটু হালকা ভেজে নিব। যেন একটা লাল লাল ভেজে নিব না, হালকা পরিমাণে ভেজে নিব। মাছটা আপনি এমনভাবে ভাজবেন, দেখবেন যে একটা নরম নরম একটা ভাব আসছে আর ভাজা হয়েছে। তো মাছটা উঠিয়ে নিলাম। দেন আমি এখানে রসুন আর গিয়ে মরিচটা একটু হালকা ভেজে নিলাম। মানে ভাজা হয়েছে কিন্তু ভিতরে ভাজা হয়েছে, উপরে দিয়ে একটু মনে হয় লালচে লালচে থাকবে। আর এখানে আমি লাউ পাতাগুলো একটু মানে চিরি করে একটু কেটে নিছি, মানে কুচি কুচি করে নিই, মোটামুটি একটু করে নিছি। পোড়াটা দিলে কি হবে, দলা পেকে যাবে, এই জন্য আমি একটু কেটে ছোট করে নিছি। দেন আমি এখানে ঢেকে দিলাম, একটু তেল দিয়ে ভালো মতো এটাকে একটু ভাজা করে নিব। আমি পানিটা ঝরিয়ে নিছি, কেননা পানি শুদ্ধ থাকলে কালারটা অন্যরকম হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এই জন্য আমি পানিটা মানে শাকটাকে ধুয়ে ভালো মতন পানিটা নিগড়িয়ে নিলাম। তো আমি এখানে তেল দিয়ে শাকটাকে সুন্দর করে ভাজা করে নিলাম। আর এই রেসিপিটা আপনারা লাউ পাতার জায়গায় আপনার কচু শাকটাও নিতে পারেন। কচু শাকটা তো অসাধারণ লাগবে খেতে। আমি লাউ শাকটা দিয়ে করতেছি, মানে আমার শাশুড়িতে খেয়ে মানে মুখে বলতেছে মানে আলহামদুলিল্লাহ এত মজা লাগছে। তো এখানে আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নিব, পুরোপুরি ভাজবো না। এখন আমি শিলপাটা এটাকে বেটে নিব। অবশ্যই শিলপাটায় বাটলে যে মানে অনেক মজা লাগে। আপনারা অনেকে ব্লেন্ডার করে ভর্তা বানান, ব্লেন্ডারের ভর্তাটা মজা লাগে না। অনেকের কাছে মজা লাগতে পারে, কিন্তু আমার কাছে না। যেহেতু আমরা গ্রাম দেশে থাকি, আর ভর্তা বলতেই পাটা, মানে ভর্তা বানালে পাটা লাগবেই। পাটা দিয়ে ভর্তা বানাতে অনেক মজা লাগে। তো এখানে আমি ফার্স্টে মরিচটাকে আগে বেটে নিলাম। দেন এখানে মাছগুলি আমি বেটে নিলাম, হালকা পরিমাণে লবণ দিলাম, কেননা আমি মাছ ভাজার সময় লবণ দিছি, এই জন্য লবণের পরিমাণটা আমি কম দিলাম। এখানে মাছটা আর গিয়ে আমি মরিচটা আগে বেটে নিলাম ভালো মতন। আপনারা অবশ্যই শিলপাটা বেটে নেওয়ার চেষ্টা করবেন, তা ভর্তাটার মজার আসলে অনেক ভালো লাগে। আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। দেন আমি এখানে শাকটা দিয়ে দিলাম, শাকটাকে আমি একটা বাটা দিব। দেন আমি পরে একসাথে মিক্স করে নিব। আগে একটা করে আগে বেটে নিতেছি। এখানে যে পেস্টগুলি ছিল, মানে আগে আমি হালকা ভেজে রাখলাম, এখানে আমি আলতু করে বেটে নিব, পুরোপুরি মিক্স করবো না, আলতু করে বেটে নিব। মানে খাওয়ার সময় মুখে একটা কচকচ করে আওয়াজ আসবে, মানে খেতে কি ভালো লাগবে। তাই এটাকে আমি ভালো মতো মিক্স করে নিতেছি। এটা ভালো মতো মিক্স করে, আর পাটায় ভর্তা বানালে তো আমার গরম ভাত খেতেই হবে। ভর্তার সাথে মিক্স করে খেতে কী যে মজা লাগে, আমার তো খুব ভালো লাগে। পাটায় মেখে ভাত খাওয়ার, মানে ভর্তা বানানোর পরে পাতায় মেখে যে ভাতটা খাওয়া অনেক ভালো লাগে। তো ভালো লাগা